हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल। कैमन आछो तुम्हारा सबा? आशा करछी तुम्हारा सबा भालो आछो और आमिओ भालो आछी। तो आज के तुम्हारे साथ तीनटे वाल डेकोर बनानो शेयर करब। तो एगुलो एकेबारे वेस्ट मेटेरियल दिए बनिए। तो एगुलो किभावे बनिए सेटाई तुम्हारे साथ शेयर करब। और एगुलो बेडरूमे लागिए रेखे। तो बेडरूम मेकओवर वीडियो आगे दिन ही शेयर कर दिए तुम्हारे साथ, तुम्हारा चाहले सेखाने गिए देखे नीते पारो। तो चलो देखे नी फर्स्ट डीआईवाईटा किभावे बनाची। तो फर्स्ट डीआईवाईटार जोन्नो आमी एखाने एरकम वेस्ट कार्डबोर्ड नियेची आर नियेची टीस्यू पेपर। तो ये टीस्यू पेपरटा आमी ए कार्डबोर्डेर उपरे लागाबो। तो एटा आमी लागानोर जोन्नो एखाने फेविकल और जले एकटा लिकुईड मतो बानिये नियेची और तारपरे एइभावे आमी पुरोटार कार्डबोर्डेर उपरे लागिये दिच्छी। तारपरे आमी टीस्यू पेपरटाके एइभावे चिटिये दिच्छी। एक ही भावे आमी तीन बार टीस्यू पेपर लागिए और टीस्यू पेपर भालोभावे शुकिए जावर पर एर उपरे आमी डिजाइन करे निच्छी। एरपर आमी ए लाइनगुलोर उपरे मोल्डेड क्ले यूज करब। तो दुटो पैकेट के भालोभावे मिक्स करे आमी एरकम एकटा डो बानिये नियेछि। प्रथमे आमी लाइनटार उपरे फेविकल लागिए दिएछी और तारपरे आमी एरकम करे क्लेटा लागिए दिच्छी। एक्सट्रा जे क्लेटा रयेछे सेटाके आमी केटे दिच्छी। तो आमार काछे क्ले काटार नेई ताई आमी स्केले दिए केटे निलाम। तो क्ले काटा थाकले एगुलो भालो काटा जाए। तो सेम आमी पुरोटाते करे नियेछी। एरपरे क्लेटा ड्राई हये गेछे, एखन आमी एगुलोर आलादा आलादा कलर करे नेब। तो एटाके कलर करार जोन्नो आमी एखाने एक्रेलिक कलर यूज करछी। एखन आमी एटा कलर बानाबो। तो एटार जोन्नो आमी पिंक कलर नियेछी आर गोल्डेन कलर नियेछी। ए दुटोके एकसाथे भालोभावे मिक्स करे निच्छी आर मिक्स करार परे आमी कलरटा करे निच्छी। सबगुलोते आमी आलादा आलादा कलर करे निच्छी और क्लेगुलोर उपरे आमी ह्वाइट कलर दिए कलर करे नेब। तो देखे नाओ एटा हये जावार परे देखते केमन लागछे। एटा हये जावार परे देखते भीषणई सुंदर लागछे, आमार तो बेश पछन्द हयेछे। तोमादेर केमन लागछे तोमरा अवश्यई आमाके कमेंट करे जानिओ। आर एगुलोके लागानोर जोन्नो आमी डबल साइड टेप यूज करेछी। तो चलो एबारे सेकेंड डीआईवाईटा देखे नी। तो सेकेंड डीआईवाईटार जोन्नो आमी एखाने एरकम एकटा वेस्ट कार्डबोर्ड नियेछी आर नियेछी एकटा प्लास्टिकेर गणेशेर मूर्ति। एटा एकटा फोटो फ्रेमेर मध्ये छिलो, तो सेटा एखन खराब हये गेछे। तो गणेशटाके आमी बेर करे रेखे नियेछिलाम। तो प्रथमे आमी एटाते माप निये निलाम आर तारपरे एई बोर्डटार उपरे एरकम दाग दिये निलाम। एकईभावे आगे जेरकम करलाम एकईभावे आमी मोल्डेड क्ले एर उपरेओ लागिये दिच्छी। क्लेटा भालोभावे शुकिए गेछे। एरपरे आमी गणेश ठाकुरटा चिटिए नेब। तो गणेश ठाकुरटाके आमी फेविकलेर साहाज्ये चिटिए निच्छी।
এরপরে আমি এটার উপরে হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে দিচ্ছি। এখন দেখো হোয়াইট কালারটা পুরো ভালোভাবে শুকিয়ে গেছে। এরপরে আমি যে বক্সগুলো বানিয়েছি সেগুলোর মধ্যে আমি আলাদা আলাদা কালার করে নিচ্ছি, আর গণেশটার ওপরও আমি ব্ল্যাক কালার করে নিয়েছি। তো এগুলো আমার পুরো ভালোভাবে শুকিয়ে গেছে। এরপরে গণেশটার মধ্যে আমি এরকম একটা হোয়াইট যে পার্ল কালারটা থাকে সেই কালারটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি আমার আঙুলের সাহায্যে দিচ্ছি। এই ওয়াল ডেকরটা এমনিতেই দেখতে ভীষণই সুন্দর লাগছে, তবে এটাকে আরেকটু সুন্দর করার জন্য এর মধ্যে আমি কিছু মিরর লাগিয়ে দিচ্ছি। তো মিররগুলো আমি ফেভিকলের সাহায্যে লাগাচ্ছি। তো দেখো এখন রেডি হয়ে গেছে এই ডিআইওয়াইটা। এই ডিআইওয়াইটা দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই ভালো লাগছে। এটা একেবারে দীপাবলির জন্য রেডি। দীপাবলিতে এই টাইপের ওয়াল ডেকর লাগালে ঘরটা দেখতে ভীষণই সুন্দর লাগে। আর এটা ওয়ালে লাগানোর জন্য আমি এখানে ডাবল সাইড টেপ ইউজ করেছি। তো চলো এবারে আমাদের তিন নাম্বার ডিআইওয়াইটা দেখে নেওয়া যাক। তিন নাম্বার ডিআইওয়াইটার জন্য আমি এখানে একটা হ্যান্ড ফ্যান নিয়েছি। এটা আমি লোকাল শপ থেকে কিনেছি, আর এটার প্রাইস পড়েছে মাত্র 20 টাকা। আর 20 টাকায় কি কালারফুল একটা হ্যান্ড ফ্যান আমি পেয়ে গেছি। এটা দিয়ে একটা ডিআইওয়াই করব। তো প্রথমেই আমি এর হ্যান্ডেলটা খুলে নিচ্ছি। এরপর আমি উল দিয়ে টেসেল বানাবো। তো কিছু টেসেল আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আর এবারে তোমাদের কাছে একটা টেসেল বানাবো। তো এরকম আমি একটা কার্ডবোর্ড নিয়েছি, আর উলটাকে আমি এভাবে 60 বার রাউন্ড করেছি। 60 বার রাউন্ড করার পরে আমি উলটা কেটে নিয়েছি, আর তারপরে আরেকটা উলকে আমি এখানে কেটে এভাবে বের করে নিচ্ছি এটাকে। তারপরে দেখো এই যে উপরে যে উলটা কেটে কাটলাম আলাদা করে সেটাকে আমি এভাবে বেঁধে দিচ্ছি, আর তারপরে আরেকটা উল আমি কেটে নেবো। আমি আরেকটা উল কেটে নিচ্ছি, আর যেখানটাতে আমি মুখটা বেঁধেছিলাম সেই জায়গাটাতে আমি আরেকটা উল যে কাটলাম সেটাকেও বেঁধে নিলাম। তারপরে আমি নিচের যে গোল মতোটা ছিল সেখানটা কেটে নিলাম, আর এক্সট্রা যে উলগুলো নিচের দিকে ছিল সেগুলোকেও কেটে নিলাম ভালোভাবে। তো এভাবে আমি টেসেলগুলোকে বানিয়ে নিয়েছি। এরপরে এইভাবে আমি টেসেলগুলোকে এর উপরে চিটিয়ে দেবো। এই টাসেলগুলোকে আমি ফেভিকলের সাহায্যে চিটিয়েছি, আর এই ওয়ালে আমি এটাকে চেটানোর জন্য ডাবল সাইড টেপ ইউজ করেছি। তো এটা ওয়ালে লাগানোর পরে দেখতে ভীষণই সুন্দর লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। এটা একেবারে ফেস্টিভ লুক দিচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর শেয়ারও করতে পারো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করো, আর নোটিফিকেশানটা অল করে নিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।